আপনার কি হয়েছে? এই কোমর ব্যথা, দাঁড়িয়ে থাকলে এই দেশের থেকে এইটা গোটাটা শিরশির করছে। এই পাটা হয়ে হয়েছে। দাঁড়িয়ে থাকলে যদি পিছন দিকে গড়িটা ঝুঁকাচ্ছি তখন এই জায়গাটাতে লক হয়ে যাচ্ছে কোমরের কাছে। এটা কতদিন থেকে হচ্ছে? এটা মোটামুটি আজ 8 মাস 9 মাস হয়েছে। আপনি কোথা থেকে এখন এসেছেন? বাঁকুড়া জেলা দুর্লভপুর মোড়। বাঁকুড়া থেকে এসেছেন, আচ্ছা আচ্ছা। ওখানে ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার দেখিয়েছিলাম ওখানে। ডাক্তার কি মানে কেমন কি অ্যাডভাইস দিল? অ্যাডভাইস দিল বলতে আগে একটা ডাক্তার দেখিয়েছিলাম দিলীপ খাপড়া বলে বাঁকুড়া ডাক্তার, ওনাকে দেখাচ্ছিলাম তো ও বলছে যে অনেক কমেছে ঠিক আছে কিন্তু আমি তো নিজে বুঝতে পারছি না কমায় কিছু আরাম পাইনি। তারপর কিছুদিন পর আর আজ 1 মাস আগে একজনকে একটা ডাক্তার দেখাইলাম, সেটা হচ্ছে সৌমেন মন্ডল। আচ্ছা, ওনাকে দেখেন উনি আমার পরিষ্কার বললে যে না আপনার হাড় অনেক হয়ে গেছে, এটা সারতে অনেক প্রবলেম আছে। তো উনি বলছিল দেখি 1 মাস ওষুধ দিয়েছিল আমাকে, বললো যে ওষুধগুলো খেয়ে দেখি কেমন কি থাকছে দেখুন, তার মতন করে ব্যবস্থা নেওয়া যাবে। বা একটা কথাও বলেছিল যে পরে অপারেশনের দিক দিয়ে আসতে হবে। তো এই যে ওষুধ খেয়ে যে ওষুধ যে উনি দিয়েছেন সেই ওষুধগুলো খেয়ে কেমন কি লাগলো? এনার ওষুধটা খেয়ে কিছুটা আরাম লাগছিল, তো ওষুধ খেয়ে আমার মাথা ঘোরার প্রবলেমটা আসছে। তা আপনার কি পায়ে ঝিনঝিনি থাকে, পায়ের আঙুলে ঝিনঝিনি ভাব আছে? পাগলে কিছুক্ষণ দাঁড়ালে পাগলে ঝিনঝিনি হয়ে যায়, যেমন ভাব, গোদা ভাব লাগে। আর এমনি কি হাতের আঙুলেও লাগে? না, হাতের আঙুলে লাগে। হাতের আঙুল লাগে না, পায়ে কোমর থেকে পায়ে কোমরে কতক্ষণ বসলো না একদিকে, এই কোমরটা এই জায়গাটা ব্যথা করছে। এনার কেস হিস্ট্রি শুনলেন। বর্তমান আমি দেখি কি করতে পারি। ইনি অনেক দূর থেকে এসেছেন। আমি বর্তমানে কি বলে এটা দুর্গাপুরের তপসি এরিয়াতে আছি, ইনি বাঁকুড়া থেকে এসেছেন। তো আমি দেখছি পাভান করে দেন, একদম ঢিলা শরীর ছেড়ে দেন। ফার্স্ট আমি দেখছি এনার কিন্তু হিপ জয়েন্টও ডিসব্যালেন্স আছে ডিউ টু পেলভিস। এনার পা একটা ছোট বড় আছে, এই পাটা একটু ছোট আছে, ডান পাটা একটু ছোট আছে, বাঁ পাটা একটু উঁচু আছে। দেখেন পরিষ্কার এতে বোঝা যাচ্ছে, এটা একটু ছোট আছে, উঁচু হয়ে গেছে। আপনার দুই পায়ে ঝিনঝিনি নামে? ডান পাটা বেশি। ডান পায়ে বেশি। এবারে আপনাকে আমি আগের চ্যানেলেও বলেছি, আগের চ্যানেলেও আপনাদেরকে বলেছি ভিউয়ার্স, যে যখন কোনো পায়ে এফেক্ট হয় সেই পাটাকে আরাম দিতে যায়, তাহলে অন্য পায়েও এটা এফেক্টটা বেড়ে যায়। মানে কি, এনার প্রথমে বাঁ দিকের থেকে ডান দিকে সার্কুলেট হয়েছে, উনি ডান পাটাকে বেশি চাপ দিয়েছেন, যার জন্য ডান পাটা ছোট হয়ে গেছে আর বাঁ পাটা নর্মাল অবস্থা আছে। আমি প্রথমে পাটা অ্যাডজাস্ট করছি, চিত শুরু। পাটা লুজ রাখবেন, একদম শরীর লুজ, খাটের বাজুটা ধরে থাকবেন, খাটের বাজুটা হ্যাঁ, শরীর লুজ রাখবেন, লুজ লুজ। লম্বা শ্বাস নিয়ে ছেড়ে দিন, মুখে ছাড়বেন, ছাড়ুন, সাবাস, ছাড়ুন। লুজ রাখবেন, ছেড়ে দেন, পা একদম লুজ ছেড়ে দেন। এই পাটা লুজ করুন, লুজ, একদম শরীর লুজ। লুজ। কিছুক্ষণ আগে বললাম যে ডান পায়ে বেশি চাপ পড়তো, এই দেখেন ডান পায়ে চাপ পড়তো বলে এটা পুরো ঘুরে যাচ্ছে ডান দিকে, এটা কিন্তু ঘুরছে না। এটা ঘুরে যাচ্ছে। এইবার আমি এটাকে অ্যাডজাস্ট করছি।
আপনি আবার সাইডে চলে আসুন, পুরো জোরে চাপ দিবেন যেমন ঘুরে না যায় শরীরটা। লুজ, লম্বা শ্বাস নেন, লম্বা দাও, ছাড়ুন। লুজ রাখ, ছেড়ে ছেড়ে লুজ ছিল, পা লম্বা, পা লম্বা। আর এবার চাপ দিবেন, লুজ, শরীরটা লুজ রাখুন। সরে যান, বাস দেখেন না পা করছে না, সেটা লুজ রাখুন। এটা যেমন লুজ রাখুন, একদম লুজ। এই জায়গায় চাপ দিন, খুব জোরে চাপ দিন, ছেড়ে দিন, রিল্যাক্স। ডাকছে রাখবেন, ঢিলা ঢিলা, আবার ছেড়ে লুজ লুজ, কমে গেছে। এবারে আমি চাপ দিয়ে যাচ্ছি, যেখানে ব্যথা সেখানে বলবেন। এই জায়গায় ব্যথা, আমার আপনার মানে পটি পরিষ্কার হয় না? না, পরিষ্কার হয় না। এই জায়গায় ব্যথা, এই জায়গায় এখানে, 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 এই জায়গাটা, এটা, এটা, এটা লাগছে, এটা এখন কিছু লাগে না, এখন লাগছে না, ঠিক আছে। আরাম করে, হ্যাঁ লুজ রাখ, হ্যাঁ একদম লুজ, লুজ ছেড়ে দেন, যেতে দেন, যেতে দেন, লুজ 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 লুজ, ঘুরিয়ে দেন। लंबा सांस, चालू, शाबाश, आवाज, आवाज, ব্রেক করবেন না, এখানে ব্রেক করে গেলেন, লাগবেই, আপনি দম ধরলেই লাগবে, দম ধরলেই লাগবে, দম ধরবেন না। আবার লম্বা শ্বাস নিন, হ্যাঁ ছাড়ুন, আবার, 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 দেখুন শরীর নরম, পাটা ধরুন, শরীর নরম রাখুন,
লুজ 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 লুজ, হ্যাঁ নরম, লম্বা শ্বাস নেন, চলো লম্বা ছাড়ুন, শরীর লম্বা ছাড়ুন, ঠিক আছে, এই দেখুন আমাদের আসুন, আর একটু আসুন, পা লম্বা, বাস, লুজ লুজ, হ্যাঁ লম্বা শ্বাস, ছাড়ুন, আবার আবার লুজ লুজ লুজ, শরীর লুজ, হলো, এবার উঠে বসুন, লুজ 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 লুজ, ছেড়ে দিয়ে যা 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 যা, অমনি না, যা যা যা, লুজ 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 লুজ, হাত হাত ঢিলা, হাতটা ঢিলা ছেড়ে দেন, হাতটা ঢিলা, আপনি কিছু দেবেন না, শক্ত রেখেছেন, কই পড়ে যেত, লুজ রাখলে পড়ে যেত, লুজ, হ্যাঁ লুজ লুজ, তাই দেখেন, শক্ত রাখছেন, ঢিলা ছেড়ে দিন, হাত ঢিলা ছাড়েন, এবারে আপনি বেশিক্ষণ বসে থাকলে আপনার ব্যথা হতো, তাই না? বসে থাকুন 5 মিনিট, দেখুন ব্যথা আসছে নাকি। আপনি 5 মিনিট থাকলেন, এখন আগের থেকে কেমন লাগছে? একটু মজা লাগছে, এখন যে ঝিমঝিমানি ভাবটা অনেকক্ষণ আসেনি, অনেকক্ষণ পর হালকা এখন আসছে, হালকা আসছে, মানে তাও আগের থেকে কেমন, কত? অনেকটা ভালো মনে হয়। 100 তো কত বলবো, আপনি 60 70 80 60% আরাম পেয়েছেন, মানে 5 মিনিট 7 মিনিট থাকার পরে তারপর হালকা হালকা ঝিমঝিম ভাব লাগছিল, ঠিক আছে। এবারে এখন আগেটাতে সঙ্গে সঙ্গে মানে এখন পুরো দুটো পায়ে দাঁড়াতে পারছি না, পারতেন না, এখন ওটা হালকা হচ্ছে, ফুল বডি ওয়েটটা আমাকে ছেড়ে দিন, আপনি চাপ দিয়ে বলুন, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, আবার চাপ দিয়ে ধরবেন, স্লিপ করে আসতে যেমন না, জান জান একটু যান, আর একটু যান, একদম এক জায়গায় চাপ দিন, খুব জোর চাপ দেন, আপনি শরীরটা লুজ লুজ করে দেন, ছেড়ে দেন, লুজ করে দেন, লুজ করে দেন, এবার এইদিকে ধরুন, চাপ দিয়ে রাখবেন, হ্যাঁ, লম্বা শ্বাস নেন, ছেড়ে দিন, একটু এইখানে চাপ দিন, এদিক চলে আসুন, চাপ দিয়ে রাখুন, লম্বা শ্বাস নেন, ছাড়ো, আবার পাটা লুজ করে দেন, এবার দেখুন পাটা চার লাগছে, অমনি হাঁটুন হাঁটুন, হেঁটে দেখুন, পুলি পর্যন্ত হেঁটে এসে দেখো, হাঁটুন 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 হাঁটুন, বাইরে চলে যান, বাইরে হেঁটে দেখে পুলি পর্যন্ত হেঁটে
হাঁটুন হাঁটুন হাঁটুন। হাঁটো হাঁটো ভিড়ে দেখো আগে দৌড়তে পারছে। হালকা জগিং করুন, হালকা হালকা জগিং করে করে আসুন, হালকা হালকা জগিং করে করে আসুন। না না, জগিং করুন। একদম জোরে হ্যাঁ, দেখিল ভালো করে যা একবারে কেমন লাগছে? কোনো টান লাগছে? আর টান লাগেনি। ফ্রন্ট ব্যান্ড হয়ে দেখুন, ব্যাক ব্যান্ড, যেটা ব্যাক ব্যান্ড হলে আপনার লাগতো এখন লাগছে। ফ্রিলি মুভ করুন, ফ্রিলি মুভ করুন, এইভাবে এইভাবে গোল হ্যাঁ হ্যাঁ ফ্রিলি। এদিকে ঘুরো সরি কেমন লাগছে? আর লাগছে না, চলে আসুন। আগে এই জায়গাটা যখন লাগতো তখন এইখানটা লক হয়ে যেত। আচ্ছা, এইবারে আপনি 10 মিনিট দাঁড়িয়ে দেখুন। আপনাকে যে 10 মিনিট দাঁড়াতে বললাম, 10 মিনিট দাঁড়িয়ে কেমন লাগছে এখন আগের থেকে? আগের থেকে অনেক ওটা অনেক ভালো। তাও 100-তে কত ভাগ আপনি আরাম পেলেন? 80% 80 ভাগ আরাম পেলেন। মানে এটা কতদিনের পুরনো কেস ছিল? আমার এটা মানে কি পুরোনো কেস বলতে কোমরের ব্যথাটা আজ অনেক দিন যাবত। অনেক দিন মানে মোটামুটি বছর 4-5 বছর আছে। 4-5 বেশি তো কম। 4-5 বছর পুরনো। তো বেশিটা যেটা হয়েছে সেটা 8 মাস। 8 মাস থেকে আপনি এটা ভুগছেন। ঠিক আছে, এবারে আপনাকে কিছু আমি এক্সারসাইজ বলে দেবো, কিছু ডায়েট বলে দেবো। হ্যাঁ, এইগুলোকে আপনি ফলো করবেন। আর আপনার কোনোদিন আর সেই পরিস্থিতি যেটা আপনার যে ব্যথাটা ছিল, যেটা দাঁড়াতে পারতেন না বা বসতে পারতেন না, দাঁড়িয়ে থাকলে পায়ে ঝিনঝিনি ভাব লাগতো, সেইটা কোনোদিন হবে না। রাত্রে শুয়ে থাকলে এই পাটা শিশির করতো, হুম। কোনো কিছুর উপরে চাপিয়ে রাখতে হতো। আচ্ছা আচ্ছা, তাহলে তো তখন রাত্রে ঘুম আসতো, নাহলে খুব খুব কষ্ট হতো। যাই হোক, ওইগুলো আমি এখন দেখিয়ে দেবো আপনাকে, আর কোনো কষ্ট হবে না। ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটিকে দেখছে তাদেরকে আমার রিকোয়েস্ট কি ঝটপট এগুলো সাবস্ক্রাইব করুক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক এবং কমেন্ট দেবো যে কেমন কি লাগলো, কেমন তাদের অনুভব হলো। যে ভিউয়ার্সরা আমার দেখছে তাদের কমেন্ট তারা দেবো, কারণ সবসময় আমার কমেন্টের অভাব থাকে, আমি বুঝতে পারি না যে তাদের কেমন লাগলো না লাগলো। তো তাই জন্য কমেন্ট নিশ্চয়ই কমেন্ট দেবো। ওকে, থ্যাংক ইউ।